हरे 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 राम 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 हरे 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 कृष्णा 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 हरे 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 राम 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 हरे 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 कृष्णा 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 हरे राम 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 हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे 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 कृष्णा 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 हरे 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 राम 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 हरे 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 कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे हे हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे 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 कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे हरि बोल जय राधा माधव जय जगन्नाथ बलदेव जय सुभद्रा जय गौरनिताय गौरनिताय जय गौरनिताय जय जय प्रभुपा प्रभुपा जय बिल प्रभुपा नीताय गौर हरि गो नीताय गौर हरि गो गौर प्रेमानंदे श्री श्री राधा माधव की श्री श्री जगन्नाथ बलराम सुभद्रा महारान की शिष्य गौनीता सुंदर की ग्रंथराज श्रीमद भागवतम की जगद्गुरु श्रील प्रभुपाद की एकादशी तिथि महोत्सव की पालंकर भक्तवृंद की ताय गौर प्रेमानंदे ज्ञानतिमिरङ्गशं ज्ञानजनशलाकं चक्षुरुन्मीलितं जनं तस्मै श्रीगुरुवे नमः श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं जनं भूतले स्व
स्वयं रूपं गतामहं ददाति स्वपदातिकं वन्देहं श्रीगुरु श्रीयुत पदकमलं श्रीगुरुना वैष्णवंश श्रीरूपं साग्रजातं सहगना रघुनाथं नितं तं सशिवं स्वादयितं सबुदूतं परिजनं सहितं कृष्ण चैतन्य देवं श्रीराधा कृष्ण पादनं सहगण ललिता श्री विशाखानितांश नमो विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिनीति नामिनि नमस्ते सरस्वती देवे गौरावाणी प्रसारिणी निर्विशेष शून्यवादी पाश्चात दिशुतारिणी वंशाकल्पतरुभ्यस कृपा सिन्धुभ्येव स पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः नमो महावदनाय कृष्णप्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिशे नमः हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगतपते गोपेश गोपिकाकांत राधाकांत नमस्तते तप्तकांचन गौरंगे राधे वृंदावनेश्वरी वृषभानु सुते देवी प्रणमामि हरि प्रिय नीलाचल निवासय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्याम जगन्नाथाय ते नमः वृंदाय तुलसीदेवाय प्रियाय केशवस्य विष्णु भक्ति प्रदे देवी सत्वताय नमः जय श्री कृष्ण चैतन्य प्रभु नितानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्त वृंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे ओ नमः भगवते वासुदेवाय ओ नमः भगवते वासुदेवाय ओ नमः भगवते वासुदेवाय नारायणं नमस्कृतं नरं चैव नरं तमं देवीं सरस्वती व्यासं तत जय मुदीरे मुकां करोति भासलं पंगलं घृते गिरिं यत्कृपा तमः वन्दे श्रीगुरुधिनतारिणां परमानन्दमाधव श्रीचैतन्यईश्वरं हरि ओं तत्सत् हरि हरि ग्रंथराज श्रीमद् भागवतम स्कंद सात अध्याय दुई द्वैतराज हिरण्यकशिपु श्लोक चौदह नम्बर श्लोक पाठ करे आमरा श्रवण करू तो श्रीमद् भागवतम पाठ करना तो आमार योग्यता नहीं तब गुरु एवं वैष्णवदेव सेवा हिसाब से करार चेष्टा करजे के शुद्धिकरण जो तो अपना कृपा पूर्वक आशीर्वाद करबें जाते शिलप्रपातर कथागुल्ला
অন্যতা যাতে পরে আমি আপনাদের শোনাইতে পারি। তো 14 নম্বর পাঠ করছি। পুরক্রম ব্রজ উদ্যান ক্ষেত্রম আশ্রম করণ ক্ষেত খর্বতী গোসাঞ্চ দদো দদো হো পতনানি চ পুরগ্রাম ব্রজদান ক্ষেত্র আশ্রম ক্ষেত্রম আশ্রম করণ ক্ষেত খর্বতী গোসাঞ্চ দদোহ পতানি পততানি চ পুরগ্রাম ব্রজদান ক্ষেত্র আরম শ্রম করণ ক্ষেত খর্বতী গোসাঞ্চ দদোহ পতনানি চ তো কৃপা পূর্ব বলার চেষ্টা করুন। পুরগ্রাম ব্রজদান ক্ষেত্র রাম শ্রম করণ ক্ষেত খর্বতী গোসাঞ্চ দদোহ পতনানি চ সুন্দর পুরগ্রাম ব্রজ উদ্যান ক্ষেত্র রাম শ্রম করণ ক্ষেত খর্বতী গোসাঞ্চ দদোহ পতনানি চ পুরগ্রাম ব্রজ উদ্যান ক্ষেত্র রাম শ্রম করণ ক্ষেত খর্বতী গোসাঞ্চ দদোহ পতনানি চ পুরগ্রাম ক্ষেত্র রাম শ্রম করণ ক্ষেত খর্বতী গোসাঞ্চ দদোহ পতনানি চ পতনানি চ কি পুত্র গ্রাম ব্রজদান ক্ষেত্র রাম শ্রম করণ ক্ষেত খর্বতী গোসাঞ্চ দদোহ পতনানি চ শব্দ অর্থ পুর নগর গ্রাম গ্রাম ব্রজ গোচরণ ক্ষেত্র উদ্যান বাগান ক্ষেত্র কৃষিক্ষেত্র আরাম প্রকৃতির অরণ্য আশ্রম সাধুদের আশ্রম অকরণ ব্রাহ্মণ সংস্কৃতির পোষণের জন্য মূল্যবান ধাতু উৎপাদনের খনি ক্ষেত কৃষকদের গ্রাম
खारवती खारवत खारवत उपोत्तकस्त ग्राम गुसान गुपोपली स एवं ददहु तारा दग्ध करिसिल पतनानी राजधानी समूह स ओ अनुवाद दैतेरा नगर ग्राम गोचरण क्षेत्र उद्यान कृषि क्षेत्र प्रकृति अरण्य ऋषि आश्रम मूल्यवान धातुर खनि कृषक कृषकवास उपत्यकास्त ग्राम एवं उपपल्ली दग्ध करिसिल तारा राजधानी समूह दग्ध करिसिल तो कृपापूर्वक एक बार बोल चेष्टा कर दैतरा नगर ग्राम गोचरण क्षेत्र उद्यान कृषि क्षेत्र प्रकृति अरण्य ऋषि आश्रम मौलवान दातुर खनि कृषक आवास उपत्यकास्त ग्राम एवं गोपपल्ली दग्ध करिसिल तारा राजधानी समूह दग्ध करिसिल तात्पर्य शिलप्रपात द्वारा शिलप्रपात कि जेखने फूल और फल उत्पादन जो विशेष भावे गाच लागान है से स्थान के उद्यान बला है पुरी ते जगन्नाथ उद्यान जगन्नाथ बल्लभ उद्यान ये फूल एवं फल मानव सभ्यतार जो अत्यंत गुरुत्वपूर्ण भगवत गीता नवम अध्याय 26 नम श्लोके श्रीकृष्ण बोले पत्रं पुष्पं फलं तुवां जो मे भक्त प्रजस्यति तदहं भक्त परितमास्मामि प्रजतात्मनः जे विशुद्ध चित्त निष्काम भक्त आमाके भक्तिपूर्वक पत्र पुष्प ओ जल अर्पण करे আমি তার সেই ভক্তিপ্রত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি ফুল এবং ফল ভগবানের অত্যন্ত প্রিয় কেউ যদি ভগবানের প্রসন্নতা বিধান করতে চায় তাহলে তিনি কেবল ভগবানকে ফুল এবং ফল নিবেদন করতে পারেন এবং তার ফলে ভগবান প্রসন্ন হয়ে তা গ্রহণ করবেন আমাদের একমাত্র কর্তব্য ভগবানের প্রসন্নতা বিধান করা সংসিদ্ধি হরিতুৎসনম আমরা যা কিছু করি এবং আমাদের যা প্রীতি তার একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত ভগবানের প্রসন্নতা বিধান করা এই শ্লোকে যে সমস্ত উপসারের উল্লেখ করা হয়েছে তা সবই ভগবানের প্রসন্নতা বিধানের জন্য আমাদের ইন্দ্রতৃপ্তি সাধনের জন্য নয় রাষ্ট্র সরকার বিশেষ করে সমগ্র সমাজ এমনভাবে গড়ে তোলা উচিত যাতে সকলেই ভগবানের প্রসন্নতা বিধানের শিক্ষা লাভ করতে পারে কিন্তু দুর্ভাগ্যবশত বিশেষ করে এই যুগে নতে বিদ্যুৎ সত্যগতিং হি বিষ্ণু মানুষেরা জানে না যে জীবনের চরম লক্ষ্য হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর প্রসন্নতা বিধান করা পক্ষান্তরে অসুদের মতো তারা কেবল বিষ্ণুকে হত্যা করার পরিকল্পনা করছে এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনের মাধ্যমে সুখী হওয়ার চেষ্টা করছে এখানে শ্রীল প্রভুপাদের প্রাণরূপণ তাৎপর্য সমাপ্ত শ্রীল প্রভুপাদ কি তো আমরা এখানে দেখতে পাচ্ছি হিরণ্যকশিপু এই অধ্যায়ের নাম হচ্ছে হিরণ্যকশিপু দৈত্যরাজ হিরণ্যকশিপু তিনি
বিষ্ণুর যে বিরুদ্ধে আচরণ করে তার দৈত্য দৈত্য যে সেনাদের সব আদেশ দিয়েছিল, যাও আমার আদেশে তোমার যাই, যে সমস্ত ব্রাহ্মণরা যে অনুষ্ঠান করছে কৃষি খামার সব, যেখানে ব্রাহ্মণ সংস্কৃতি যে উৎপন্ন হয় মানব জাতি উপকারের জন্য যা কিছু সৃষ্টি হয়েছে সব কিছু যাই ধ্বংস করে চলে আস। হ্যাঁ, এই অসুর দৈত্যের যে আদেশে তারা মূর্খ অবশত সব কিছু এইভাবে সে অসুদের দ্বারা পরিচালিত হয়ে তারা সমস্ত যে সমস্ত জগতে শান্তিপ্রিয় সাধুদের প্রতি বৈষ্ণবদের প্রতি তারা এবার আচরণ করতে অস্ত দিতে তখন চলে আসলেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সমস্ত নগর এবং গ্রাম, গোসরণ ক্ষেত্র, উদ্যান, কৃষিক্ষেত্র, প্রকৃতি অথবা ঋষিদের যে আশ্রম, মূল্যবান ধাতুর কৃষি, কৃষকবাস, উপত্যকাস্থ গ্রাম এবং উপকূলই দগ্ধ করেছিল। জয় শ্রী শ্রী রাধা মাধব কী, জয় শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুব্রহ্মণ্যম কী, শ্রী শ্রী গৌরী কী। তো অসুদের কাজ হয়েছে এই সমস্ত শান্তিপ্রিয় পৃথিবী শান্তিপ্রিয় ভক্তদের কষ্ট দেওয়া। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তারা সমস্ত আশ্রম, মূল্যবান ধাতুর খনি, কৃষিবাস, উপত্যকাস্থ গ্রাম এবং গোপপলি দগ্ধ করেছিল, তারা রাজধানী সমূহ দগ্ধ করেছিল। তো প্রভুপাদ বলছে যেখানে ফুল এবং ফল উৎপাদনের জন্য বিশেষ গাছপালা হয় সেই স্থানকে উদ্যান বলা হয়, সে ফুল ফল মানুষ সভ্যতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা কেন গুরুত্বপূর্ণ? যেহেতু মানুষকে সমস্ত ফল ফুল সমস্ত তারা সব তাদের ই করছে, উপকার করছে, কিন্তু অসুর প্রকৃতি তারা সব কিছু সেটাকে নষ্ট করে দিয়েছে। কেন? তারা ইন্দ্র তৃপ্তি করার জন্য, নিজের সুবিধার জন্য। তো প্রভুপাদ এখানে বলছে যে ভগবদ গীতায় ভগবান এত প্রিয় সে পত্রং পুষ্পং ফলন্তং চৌমে ভক্ত প্রসিদ্ধি, ফল ফুল জল যদি প্রীতি সহকারে আমাকে নিবেদন করে না আমি তা গ্রহণ করি। ভগবান ভগবানকে অভাবে বলছে এগুলা, যে আমি খাইতে পারছি না আমাকে এগুলা দাও। ভগবান সমস্ত জীবকে তিনি কী করেন, সমস্ত বরণ পোষণ করেন, সমস্ত জীবকে তিনি খাওয়া দিছে। আর ভগবানকে আমাদের অভাবের জন্য ওই ফল ফুল ওগুলো চেয়েছে, আমি খুব এরকম অভাব আছে আমাকে এগুলো দিয়ে দাও। তিনি সমস্ত যত জীব আছে ভগবান সমস্ত জীবকে তিনি বরণ পোষণ করছে, সমস্ত খাওয়া দিছে। কিন্তু এখানে ভগবান এইটুকু আমাদের কাছে চেয়েছে যে বিশুদ্ধ চিত্তে যদি আমাকে ফল ফুল জল অর্পণ করেন তাহলে আমি প্রীতি সহকারে গ্রহণ করব। তো এইটুকু তিনি আমাদের কাছে আশা করছে প্রীতি সহকারে। তো যেমন ফুল এবং ফল ভগবানের অত্যন্ত প্রিয়, তো যেখানে ভগবানের যে বাস্তান আছে বৈকুণ্ঠ সব কিছু সেই ফলে ফুলে সব কিছু পরিপূর্ণ থাকবে। তো জন্য ভগবান কখনো একা একা থাকবেন,
ভগবান একাই থাকবে না, ভগবান যেখানে আসবে তখন তার ভক্ত থাকবে, হ্যাঁ তার প্রিয় ভক্ত গাবি থাকবে, হ্যাঁ সবসু নদী থাকবে, সমস্ত গাছপালা থাকবে, ফল ফুল থাকবে, পশু পাখি থাকবে, সবাইকে নিয়ে তিনি আরম্ভ করবে। তো এই জন্য ভগবান এখানে ভগবানের অত্যন্ত প্রিয়, কি যদি ভগবান প্রসন্ন বিধান করতে চায় তাহলে তিনি কেবল ভগবানকে ফুল ফল ও ফুল নিবেদন করতে পারেন এবং তার ফলে ভগবান প্রসন্ন হয়ে তা গ্রহণ করবেন। তো আমাদের একমাত্র কর্তব্য ভগবানের প্রসন্নতা বিধান করা, তা উদ্দেশ্য সবসময় ভগবানকে প্রসন্নতা বিধান করা। তাই জন্য বলা হয়েছে যে সংসিদ্ধি হরিতুষ্ম, যা কিছু করে হরিতুষ্ম করার জন্য ভগবান সন্তুষ্টি বিধানের জন্য। কিন্তু ওগুলা কে জানবে? একমাত্র ভগবত ভক্তরা জানবে। যারা ভক্তরা তারা সবসময় ভগবানকে বাদ দিয়ে সব নিজেরা সবসময় কীভাবে ভোগ করবে, ভগবানকে হত্যা করে কীভাবে নিজেরা ভোগ করবে, দেশে আসুরী স্বভাব। তো যেন প্রভুপাদ বলছে সবসময় আমাদের উদ্দেশ্য থাকবে ভগবানের সন্তুষ্টি বিধান করা, যেন সবাই, হ্যাঁ বলা হয়েছে সবাই এখানে যে ইনকাম করার জন্য সবসময় এরকম রোজগার করার জন্য সবসময় ব্যস্ত, ও আমি টাকা পেলে এরকম করবো, এই করবো করবো, টাকা পেলে আমি শুক্র। বলা হয়েছে যে ইনকাম করার জন্য এত যে বেশি চেষ্টা করে তার বেশি সে কীভাবে এই যে সম্পদ কীভাবে লাগাইতে হবে তার বেশি চিন্তা করতে হবে, ডবল চিন্তা করতে হবে, আর বেশি চিন্তা করতে হবে যে জিনিসটা আমি কীভাবে সদ্ব্যবহার করব ওটা আর বেশি জানতে হবে, যে কীভাবে ইনকাম করবো ওইটা চিন্তা না করে ওর আর বেশি ডবল চিন্তা করতে হবে, কীভাবে এই জিনিসটা আমি কীভাবে এগুলো ব্যবহার করতে হবে, জান এরকম সেবা করতে হবে, এগুলো যে জানে তিনি তখন এরকম এই করতে পারবে, ইনকাম করতে পারবে, তিনি রোজগার করতে পারবে। আপনি টাকা তো পাচ্ছেন কিন্তু ওই টাকাগুলো কীভাবে ব্যবহার করতে হবে, এই সম্পদটা এইগুলো আর বেশি জানতে হবে আপনাকে। তা এইভাবে যখন করবে তখনই তিনি তখন হরিতুৎসন, যখন সব কিছু তিনি হরিতুৎসনের জন্য যখন সংসিদ্ধি হরিতুৎসন, যখন সব কিছু যখন ভগবান সন্তুষ্টি বিধান যখন করতে পারবে গৃহস্থ হলেও তখন তিনি সুখী থাকতে পারবে। অনেক সময় এরকম গৃহস্থরা কীভাবে এই করতে হবে সেটাই জানে না। এই জন্য চৈতন্য মহাপ্রভু একজন পার্ষদ আছে যে মুকুন্দ দত্ত, তিনি গৃহস্থ ছিলেন, তিনি যখন পুরীতে ছিলেন তখনই যা রোজগার হয় সব খরচ করে ফেলে, তখনই মহাপ্রভুর বলছেন কী ব্যাপার, তুমি যদি প্রতিদিন যা ইনকাম করে সব কিছু খরচ করে ফেলে তাহলে যে ভবিষ্যতে কী হবে, তোমার যে স্ত্রী পুত্র কীভাবে সংসার, তো কীভাবে তুমি বরণ পোষণ করবে, এইগুলো তো তোমার চলবে না, তোমাকে জানতে হবে কীভাবে সংসার চালাতে হবে। তাহলে কে জানে এগুলা? যে আমার একদম প্রিয় আছে শিবানন্দ সেন, তিনি কীভাবে সংসার করতে হয়, কীভাবে সংসার পরিচালন করতে হয় তুমি তার কাছ থেকে জেনে নাও। তো এরকম কেউ যদি গ্রস্ত আসুন যারা আছে তাদের কর্তব্য হচ্ছে যে যারা এরকম অভিজ্ঞ যে ব্যক্তি বা যারা এরকম জানেন তাদের কাছ থেকেই শিখে নেওয়া কীভাবে এরকম সংসার চালাইতে হবে, কীভাবে খরচ করতে হবে, যা পায় সব কিছু খরচ করে সে আগে সবসময় তিনবার করতে হবে, রূপক গোস্বামী শিখা দিয়ে সেরকম চারবার করে আগে ভগবানের জন্য ব্রাহ্মণ বৈষ্ণবের জন্য অর্ধেক দিতে হবে, নিজের জন্য কিছু রাখতে হবে, আত্মীয় স্বজন কিছু দিতে হবে, নিজের জন্য কিছু রাখতে হবে, তাই এইভাবে সব কিছু সমান সমানভাবে চালিয়ে যেতে হবে। তাই জন্য সবসময় যে খরচ করার জন্য এগুলো সব কিছু জানতে হবে।
যা কিছু করবে তখন কী হবে, সে একমাত্র হরি তো শুনে যান, ভগবান সন্তুষ্টি বিধানে যান। তাই জন্য এখানে যে প্রভুপাদ বলছে যে ভক্তদের একমাত্র কর্তব্য হচ্ছে সংসিদ্ধে হরি তুৎসনম, আমরা যা কিছু করি আমাদের যা বৃত্তি বা একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত ভগবানের এই প্রসন্নতা বিধান করা। কেন, ভগবান সন্তুষ্টি হলে সব কিছু তখন আমরা সন্তুষ্ট হবে, সুখী হবে। তাই শ্লোকে যে সমস্ত উপচার উল্লেখ করা হয়েছে তা সবই ভগবানের প্রসন্নতা বিধানের জন্য, আমাদের ইন্দ্রিয়তৃপ্তি সাধনের জন্য নয়। তাহলে আমাদের কিছু যা কিছু আছে এগুলো সবসময় আমাদের মনে করে দিয়েছে ভগবান, ওটা সব কিছু ভগবানের। তো এইগুলা আমাদের কাছে যখন আসে তখন কীভাবে এগুলা ব্যবহার করতে হবে সেটা আর বেশি করে আমি জানতে হবে। আমার শুধু পাওয়ার জন্য সে আশা করছে, দাও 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 দাও, এটা দাও দাও, কিন্তু পেলে এগুলো কীভাবে ব্যবহার করতে হবে আর বেশি জানতে হবে পাওয়ার আগে। এই জন্য আমাদের দেয় না কেন, যেহেতু আমরা জানি না। আপনি যদি জানেন কীভাবে ব্যবহার করতে হবে আপনাকে আর বেশি দেবে, ডবল দেবে। আপনি কত নেবেন, আপনার দু হাত মাত্র, ভগবান হাত কতগুলা, কত নেবেন না আপনি? হ্যাঁ, আপনি নিতে পারবেন না, কিন্তু আমরা জানি না কীভাবে এর নিতে হয়। সেই জন্য কি যখন এই চেতনা যখন আসে হরি তখন ভগবানের সন্তুষ্টি বিধান, গুরু এবং বৈষ্ণব সন্তুষ্টি বিধান, তখনই তিনি সব কিছু এরকম সুন্দরভাবে সেবা করতে পারবে। এই জন্য যত বঙ্গদেশে যত জগন্নাথপুরীতে রথযাত্রার সময় যত ভক্তরা যাবে এই ব্যবহার কে করে, এগুলো শিবানন্দ সেন। হ্যাঁ, তিনি সমস্ত ভক্তদের যত দায় দায়িত্ব কীভাবে যেতে হবে, কোথায় থাকতে হবে, কোথায় খাইতে হবে, সব তাদেরকে বরং প্রসঙ্গ করছেন। তাই জন্য মহাপ্রভু বললেন বসুদেব মুকুন্দ দত্তকে, যে বাসুদেব মুকুন্দ দত্তকে, যাও তুমি তার কাছ থেকে শিখে নাও কীভাবে সংসার করতে হবে, কীভাবে আয় করতে হবে, কীভাবে ওগুলো খরচ করতে হবে, উনি সব কিছু যান। তাই জন্য আমরা যা কিছু এরকম যখন করবো সে বেশি করে এরকম কৃষ্ণ ভাবনা খুব সুন্দরভাবে ভক্তি করছে, আমরা যদি ভক্তি এগিয়ে যেতে চাই, যা কিছু শিখতে চাই, দেখতে হবে যে সুন্দর করে এরকম ভক্তি করছে, সুন্দর করে সাধনা করছে, সুন্দর করে এরকম প্রচার করছে, সুন্দর করে সেবা করছে, তার কাছে থেকে যদি আমরা কিছু এরকম সঙ্গ করি তাহলে কী হবে, আমরা তখনই এইভাবে ভক্তি করতে পারবো, সুন্দর করে সেবা করতে পারবো, সুন্দর করে আমরা তখন এরকম প্রচার করতে পারবো। তাই তাই সে শিখনীয়। তাই জন্য এখানে প্রভুপাদ বলছে যা কিছু করা হয় যাতে ভগবান সন্তুষ্টি বিধান হয় সবসময় এইভাবে লক্ষ্য রাখতে হবে। তো এই উপচারগুলো সবসময় ভগবানের জন্য, আমাদের ইন্দ্রতৃপ্তির জন্য নয়। তাই এখানে বলা হয়েছে যে সরকার বিশেষ করে সমগ্র সমাজ এমনভাবে গড়ে তোলা উচিত যাতে সকলে ভগবানের প্রসন্নতা বিধানের শিক্ষা লাভ করতে পারে। তাদের যারা দায়িত্ববান আছে সরকার, তাদের কর্তব্য হচ্ছে জনগণ যাতে সবাই যাতে এই শিক্ষা পায় যাতে কীভাবে ভগবানের সন্তুষ্টি বিধান করা যায়। প্রভুপাদ বলছে কিন্তু দুর্ভাগ্যবশত বিশেষ করে এই যুগে নতে বিদু সত্যগতি বিষ্ণু, মানুষেরা জানে না জীবনের চরম লক্ষ্য কী। মানুষের চরম লক্ষ্য হচ্ছে বিষ্ণু প্রসন্নতা বিধান করা। তখন অসুরদের মতো তারা কেবল বিষ্ণুকে হত্যা করা পরিকল্পনা করছে, ইন্দ্রতৃপ্তি সাধনের মাধ্যমে সুখী হওয়ার চেষ্টা করছে। তো এসব যে অসুরদের স্বভাব, কেননা বিষ্ণু হত্যা করতে পারলেই তারা ইন্দ্রতৃপ্তি করতে পারবে। তো যেন ভক্তদের যে এই জগতে দুই ধরনের, একটা সে অসুর, একটা সে ভক্ত সুর দেবতা, তারা সবসময় যারা ভগবত ভক্ত তারা সবসময় ভগবানের সন্তুষ্টি বিধানের চেষ্টা করবে, প্রভৃতি যারা অসুর তারা সবসময় ভগবানকে বাদ দিয়ে সবসময় নিজের ইন্দ্রতৃপ্তির জন্য চেষ্টা করবে।
এইটাই সেই জগতে নিয়ম। তাই জন্য হিরণ্যকশিপু তার অঞ্চলদের যা এই সমস্ত ব্রাহ্মণ সংস্কৃতি তাদেরকে সমস্ত করে দেয়। তাই জন্য ব্রাহ্মণ সংস্কৃতি সবসময় ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যা কিছু অনুষ্ঠান হয়, যা কিছু এরকম কৃষি খামা গোরক্ষা মানুষ সভ্যতা কীভাবে উন্নতি হবে, ভগবানের সাথে যে জীবের যে সম্বন্ধ স্থাপন করার জন্য যে সমস্ত বস্তু আছে সেটাকে উন্নত করা, সেই জন্য বলা হয়েছে প্রভুপাদ যে গুরুমাজকে বলেছিলেন যে এই ভারতবর্ষ এমন যে আগে এমন সংস্কৃতি ছিল যে যে কোনো পরিহাস হলেও এমনভাবে সবসময় ভগবান স্মরণ করা যেত। কেননা যে কৃষ্ণচন্দ্র রাজা এই কৃষ্ণনগরে তিনি যখন রাজত্ব করার সময় তো গোপাল বার নামে হয়েছিল দুজন, তখন ওই গোপাল বার তিনি চিন্তা করেছিলেন একদিন এমন ঋণ হয়েছিল যে মানুষের কাছে তিনি আর টাকা দিতে পারছে না, এখন কী করবে মাথায় একটা চিন্তা করছে কীভাবে রাজা কাছ থেকে টাকাটা এরকম বের করা যায়। তখন এরকম প্ল্যান করে তখন চিন্তা করছে কীভাবে টাকা বের করা যায়, তখন তো টাকা তো ঋণ আছে কীভাবে শুধ করা যায়, হচ্ছে একটা বুদ্ধি পেয়েছে। তখন কী করছে তার ছোট ছেলেকে পাঠিয়ে দিছে যাও রাজা কাছে এরকম, তখন রাজা কাছে এরকম গিয়েছে তার ছোট ছেলে, তখন কী ব্যাপার তোমার বাবা কোথায়, তখনই বলছে ও আমার বাবা কৃষ্ণ প্রাপ্তি হয়ে গেছে। কৃষ্ণ প্রাপ্তি সেটা কী ব্যাপার, এত স্বাস্থ্যবান ছিল, এত এরকম খুব সুন্দর ছিল, কৃষ্ণ প্রাপ্তি হয়ে চলে গেল এত সময়ে, আহা কী দুঃখজনক। তখনই খুব দুঃখ করে এসে তাহলে কী করা যাকে, ঠিক আছে ২০,০০০ যে স্বর্ণমুদ্রা ওগুলো তোমার মাকে যাই দাও। তখনই সেই বাচ্চা ছেলেকে তখনই যে রাজা তখন এরকম পাঠিয়ে দিছে, দিয়ে তখনই বাস ওই টাকা নিয়ে ছোট ছেলে বাড়িতে চলে গেছে। পরের দিনে গোপাল বা তখন এরকম রাজসভায় চলে গেছে, তখন কী ব্যাপার গোপাল বা যে তুমি বলে কৃষ্ণ প্রাপ্তি চলে গেছে, সেরকম এখন আর হ্যাঁ আমি তো কৃষ্ণ প্রাপ্তি হলাম। তখন চাদর খুলে তখন একটা কৃষ্ণমূর্তি দেখে দিল, কৃষ্ণমূর্তি দেখে দিছে এই তো আমি তো কৃষ্ণ প্রাপ্ত হয়ে গেছে। তো এইভাবে প্রভুপাদ বলেছে পরিহাস হলেও তখন সবসময় কৃষ্ণকে স্মরণ করা, কৃষ্ণ সাথে কি সম্বন্ধ স্থাপন করা, এই ভারতে এমন সংস্কৃতি ছিল। তো এইভাবে এই ভারতবর্ষের কথা দেবতারাও পর্যন্ত তারা সবসময় গুণকীর্তন করে, এখানে যে সব সু ভগবান সাথে কীভাবে সহজে সংস্থাপন করে সহজ সরলভাবে জীবনযাপন করে অনায়াসে তার শান্তিপূর্ণভাবে ভগবানের সেবাযুক্ত হয়ে জীবনটা শান্তিপূর্ণ করা যায়। কিন্তু সেটা এগুলো কখন হয়েছিল এটা যে সত্য যুগে এরকম তারা অত্যাচার শুরু করেছিল, কিন্তু এখন এই কলিযুগে সব কিছু সারা জগতে সব অসুরে পরিপূর্ণ হয়ে গেছে, সারা জগৎ সব কিছু অসুর। কোনার এই ব্রাহ্মণ সংস্কৃতি এগুলো কেউ নেই, সব কিছু উঠাই দিয়েছে করছে, এই জন্য ওইটা আবার পুনঃ প্রতিষ্ঠা করার জন্য যে মাধবাচার্য ব্রাহ্মণ্য পুরাণ থেকে এই শ্লোকটি উদ্ধৃত দিয়ে বলেছিলেন যে যে বিপ্রযজ্ঞাদি মূলং তু হরি বিতা সুরং মতম হরিরেব হি সর্বস্ব মূলং সমাঙ্গ মত নৃপ। হে রাজন, অসুরেরা মনে করে যে ব্রাহ্মণ এবং যজ্ঞের জন্য হরি বা ব্রাহ্মণ শ্রী বিষ্ণু অস্তিত্ব রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে হরি হচ্ছেন ব্রাহ্মণ এবং যজ্ঞ সহ সব কিছুর কারণ, তাই হরি কীর্তন
হরি কীর্তন বা সংগীতন আন্দোলন প্রচার করার মাধ্যমে ব্রাহ্মণ সংস্কৃতি এবং ক্ষত্রিয় শাসন আপনা থেকেই ফিরে আসবে এবং তখন মানুষ অত্যন্ত সুখী হবে। হরি বল। তাই যেন হরি কীর্তন একমাত্র হ্যাঁ যদি করা হয়, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, সারা পৃথিবী জুড়ে সবাই যদি হরি কীর্তন করেন তাহলে কী হবে, আবার এগুলা এই ব্রাহ্মণ সঙ্গে আবার ফিরে পাবে, তখন জগতে মানুষ সুখী হবে। যেন প্রভুপাদ খুব সুন্দরভাবে বলছে যে এই ব্রাহ্মণ সংস্কৃতি কীভাবে এগুলো আর কোনো নতুনভাবে করা যাবে না, একমাত্র এই হরি কীর্তন হরিনাম যজ্ঞের দ্বারায় যদি করা হয় তাহলে সবাই তখনই সুখী হয়ে যায়। তাই জন্য এই কলিযুগে একমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। তাই জন্য কলিকাশটা কি, এই কলিকাশ হয়েছে সমস্ত সমস্ত যে গ্রাম সংস্কৃতিগুলো নষ্ট করে দিয়ে তাদের রাজ্য বিস্তার করা। আপনারা যখন দেখেছেন যে এই কলি যখন শুরু হয়ে গেছে তখনই পরীক্ষিত মহারাজ যখন রাজত্বকালে সেই কলি তখন চলে আসে, গাবি মাতা পা সব ভেঙে দিয়ে দিয়েছে, তখনই যে পরীক্ষিত মহারাজ যখন বলছে তুমি কেন এবে করছে, তখন হচ্ছে দেখুন সত্য ত্রেতা দাপর হ্যাঁ এইগুলো যখন চলে গেছে এখন তো কলি, এখন তা আমার যেরকম পালা এই জন্য আমাকে তো এরকম থাকতে হবে, তখন হচ্ছে পরীক্ষিত মহারাজ বলছে না এখানে তুমি থাকতে পারবে না। হ্যাঁ সেরকম কেন থাকতে পারবে না, কারণ এখন তা আমার যোগ, এখন আমার সময়। তখন ঠিক আছে তুমি, আমি তোমার চার জায়গা দিব, তুমি ওই জায়গাতে থাকো যেখানে আমি হার নেশা দ্রুত ক্রিয়া অবৈধ সঙ্গ তুমি ওখানে যাই থাকো। কলি যখন যাই ঘুরে ঘুরে দেখেছে তখন এই জাতি স্থান কোথাও নেই, কোথাও খুঁজে পাই নাই। তখনই রাজাকে যাই বললেন মহারাজ আপনি যেই আমাকে জায়গা জাতি স্থান দিলেন আপনার রাজ্য ওগুলা কোথাও নেই, আমি কোথায় থাকবো, আপনি আর একটা স্থান দাও। তখন তিনি যেখানে শোনা আছে যে তুমি ওখানে তুমি যে থাকতে পারো, তো এইভাবে তিনি আবার একটা স্থান প্রদান করলেন। তাই এইভাবে তিনি তখনই পরীক্ষিত মহারাজের মুখ যেহেতু ছিল তখন ওখানে সে অবস্থান করে পরীক্ষিত মহারাজকে তিনি এইভাবে যে কলি যে গ্রাস করে তাকে ব্রস্ত করে মনের কাছে এরভাবে এরকম গলে সর্প জোড়ায় দিয়ে তিনি এইভাবে এরকম তখন করেছিলেন। তো এগুলো সব ভগবান একটা প্ল্যান আছে। তো এই জন্য এখানে যদি আমরা এই সমস্ত কলি যে স্থানগুলো উঠাই দিতে চাই তাহলে কী করতে হবে, এই সমস্ত যেরকম যে বিধি নিষেধগুলো এগুলো যখন আমরা সুন্দরভাবে পালন করব তখন কী হবে, ওগুলো আপনার থেকেই পালিত হয়। এবং এই হরে কৃষ্ণ মহামন্ত্র যেখানে সুন্দরভাবে কীর্তন হয়, যেখানে গীতা ভাগবত পাঠ হয়, তখন সেখানে আর এই কলি অবস্থান করতে পারবো না। সেই জন্য আমাদের কর্তব্য হয়েছে এই ব্রাহ্মণ সংস্কৃতি আবার পুনঃপ্রতিষ্ঠা করা, সারা পৃথিবী সারা জগতে জুড়ে তখন আমাদের এই সমস্ত প্রসার সমস্ত জগতের কাছে প্রসার করা। অসুরেরা কি তারা সবসময় পৃথিবী জুড়ে শাসন লেগে আছে, প্রথমে সেরা নিজে প্রথমে তারা শত্রুতা করে নিজেই থাকে, তারপরে কি ঘরের সাথে শত্রু, তারপরে কি যে ঘরের সাথে শত্রু হওয়ার পর তখন কি যে বাইরে যায় তখন শত্রু করে, গ্রামে যায় শহরে যায় প্রতিবেশীর সাথে শত্রু, তাদের সাথে তখন দেশের সাথে, আর তারপর কি দেশের সাথে রাষ্ট্রের সাথে, এবার তখন সারা পৃথিবী এবং শত্রু লেগে আছে সবসময় আগুন যুদ্ধ বিগ্রহ লেগেছে অসুর। তা এইভাবে সবসময় তারা জগতের অশান্তি সৃষ্টি করছে, এই জন্য হচ্ছে তারা হচ্ছে এই পৃথিবী শত্রু, এই পৃথিবীর শত্রু এই সমস্ত আসুর প্রকৃতিরা এই পৃথিবীকে সবসময় তারা অশান্ত প্রদান করে। সেই জন্য আমরা যে এই হরে কৃষ্ণ মহামন্ত্র আন্দোলন যদি আমরা যুক্ত থাকতে পারি তাহলে ওগুলো সব কিছু দূর হয়ে যাব। এবং হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, এই কীর্তনের দ্বারা আমরা জগতে শান্তি স্থাপন করতে পারব। হরে কৃষ্ণ।
ग्रंथराज श्रीमद भागवतम की, श्रील प्रभुपाद की, समस्त भक्तवृंद की जय। गौर ब्रह्मानंद श्रील प्रभुपाद की।